আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা। আমার এক পাশের দোকানদার, আমার খুব রিলেটিভ ভাই, সে এই সেক্টরে আইটেল, দেখেন আইটেল এই সেটটা ফ্ল্যাশ করছে, কিন্তু ফ্ল্যাশ নেয় না, অর্ধেক নেওয়ার পর ইরোর আসে, একদম ডেট। কিন্তু ভাই আমার কাছে দিয়েছে ডেট বুট রিপেয়ার করার জন্য, তাই দেখি আলহামদুলিল্লাহ কাজটা করা যায় কিনা। আর আপনি আমাদের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম। এটা এখন খুলবো। আমরা সব কাজ করার ক্ষেত্রে খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে নিতে হবে। যেমন ক্যামেরা, এসব পার্টসগুলো খুলে না নিলে অনেক সময় পেস্ট বা পড়ার কারণে সেটের ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে। আমাদের খোলা শেষ। এখন এই সেট আমার হার্সিংটা খুব সুন্দর করে আমি তুলতে পারলাম। দেখলাম সোল্ডারিং করা শেষ। প্রিয় ভাইরা, আইসিটা এখন ইজি যেটা প্লাস বক্সে লাগাবো, তারপর দেখি কি হয়। প্রিয় ভাইরা, আইসির ইজি যেটা প্লাসে লাগাবো। আইসির ডাইস 153 নম্বর আইসি, ডাইস পাল্টাইতেছে। প্রিয় ভাইরা, আমার এই ভিডিওটা দেখলে নতুন টেকনিশিয়ান ভাইদের খুব উপকৃত হবেন, কারণ আমি কোনো কাজ হাইট রাখবো না। ইনশাল্লাহ যতটুকু দেখবেন ততটুকু আমাদের কাজ আসবে। এই যে আইসিটা আমার বসানো হয়ে গেছে ভাই। এই এখন আমি সকেটে বসাইলাম, তারপরে আমি বক্সে কানেক্ট দেব। ইজি যেটা প্লাস টুলসে যে টুলস অন হইতেছে, এখন আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। ততক্ষণ পাশেই থাকুন।
আলহামদুলিল্লাহ আইসির পার্টিশন প্রায় শেষ, কিন্তু এতক্ষণ আমি মোবাইলে ভিডিও করিনি, কম্পিউটার স্ক্রিনে শো করছি। পাশেই থাকুন, কাজটা করি দেখেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আইসিটা পার্টিশন করা শেষ, এখন রিবোলিং করব। প্রিয় বন্ধুরা, আমার এই কাজটা দেখলে আইসি রিবোলিং থেকে পার্টিশন পর্যন্ত খোলা সবই এই ভিডিওর ভিতরে আছে। একজন নতুন টেকনিশিয়ান ভাই দেখলে তার উপকৃতই হবেন, লস হবে না। আমার রিবোল করা শেষ। আইসি লাগানোর জন্য প্রচেষ্টা করতেছি ভাই, দেখেন আইসিটা কিভাবে লাগাই। আলহামদুলিল্লাহ আইসিটার পাশে টোক্কা দিবেন, টোক্কা দিয়ে স্বাভাবিক জায়গায় লেগে যাবে, তাহলে আইসিটা লেগে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের আইসির কাজ শেষ। এখন আইসিটা 5 মিনিট ঠান্ডা হোক, তারপরে দেখা যাক। পাশেই থাকেন বন্ধুরা, এটা ঠান্ডা হয়েছিল। এখন এটা মাদার বোর্ডটা বডির সাথে কানেক্ট করে দেখব যে এটা ফ্ল্যাশ নেয় কিনা। আমাদের কম্পিউটার স্ক্রিনে থাকেন, দেখেন কি হয়। এই যে ফ্ল্যাশ নিতেছে, কম্পিউটার স্ক্রিনে থাকেন, দেখাইলাম। এই ফ্ল্যাশ নিতেছে, এই সেট দেখি ফ্ল্যাশ নেওয়ার পর কি দাঁড়ায়। আলহামদুলিল্লাহ পাশেই থাকেন। শেষ, অল ডান, দেখেন অল ডান। এই শহরের ভেতরে শেষ, আমার যে ধনী ব্যক্তি কেউ নাই। অল ডান লেখা আসছে ভাই। আমার ক্যামেরা অত ভালো না, মোবাইলের ক্যামেরা তো গ্লাসের কেবল থেকে খুলতেছি, তারপরে রানিং করতেছি, দেখি আমার সেটটা রান হয় কিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমার কাজটা সাকসেস করে দিলেন ভাই। দেখলেন আইসিটার ভিতরে হেলথ রিপোর্ট, তারপরে আইসি পাসওয়ার্ড হয়েছিল, তারপরে কত ঝামেলা ছিল। তারপরে আইসিটা কাজ করে পার্টিশন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত, আমার উপরে রহমত করার জন্য সেটা রান হইলো। পুনরায় দেখেন কোন পর্যায়ে দাঁড়ায়। ভাই আমি এক খুব ক্ষুদ্র
টেকনিশিয়ান। আমার এই ভিডিওটা অনেক লম্বা হবে, ধৈর্য সহকারে দেখলে একদম নতুন ভাইরা কিছু উপকৃত পাবেন। যেমন ভাই আমি যতটুকু জানি আমার জ্ঞান থেকে জানা কিছু জ্ঞান থেকে আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাই। ভাই আমার তো কোনো বেনিফিট নেই ভাই, আমি জানি সেটা আপনাদের নতুন টেকনিশিয়ান ভাইদের মাঝে বিলিয়ে দিতেছে। ভাই আমি খুব নতুন, তো কথা বলতে পারি না, তাই আমারে কথায় ভুল হইলে মাফ করে দেবেন ভাইরা। আর বড় ভাইদের জন্য কথা বলতেছি ভাই, আপনাদের জন্য ভিডিও না, সিনিয়র ভাইরা, এটা একদম নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। আলহামদুলিল্লাহ আমার কাজটা সাকসেস হইতেছে, এই যে কাজ চলতেছে। তাই আমার পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাই আমার সেটটা পুনরায় রানিং হচ্ছে, কিন্তু চার্জ নাই, আমি চার্জার কেবল লাগাই দেব। ভাই খুব অনেক মনে হয় বড় হলো ভিডিওটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ চার্জ নিতেছে, ওই দেখেন চার্জ নিতেছে, এই যে। তাই দেখেন পুরো সিটিংয়ে যাই, দেখি কী হয়। ভাই আমার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন আমার কামটা ফুললি সাকসেসফুল। প্রিয় ভাইরা দেখেন 2GB র্যাম প্রসেসর, আপনার 16GB রম স্টোরেজ। বেসমেন্ট নাম্বার সবই ঠিক আছে। এখন একটা সিম ঢুকে দেখবো। আলহামদুলিল্লাহ